সারা বছর শহরে থাইকা কত কষ্ট লুকাইছি, নিজের সুখ মাইরা ফালায়া শুধু সংসার বাঁচাইছি। ঈদ আইলেই বুকের ভিতর অন্য রকম সুখ, মারে দেখমু বউরে ধরমু পোলাডারে বুক। ব্যাগের ভিতর ছোট্ট গাড়ি আমার ছেলের জন্য আনা, বউয়ের শাড়ি মায়ের ওষুধ সবই আছিল সাথে দেওয়া। ফোনে মা বারবার কইতেছিল বাবার কত দূর, আমি হাসছিলাম, জানতাম না মৃত্যু এত কাছাকাছি ঘুরে। বাসের জানালায় মুখটা রাখা গ্রামের কথা ভাবতেছিলাম এই বাড়িটা কাটবো শুধু আপন মানুষগুলার পাশেই, কিন্তু হঠাৎ একটা বিকট শব্দ সবকিছু শেষ কইরা দিল। একটা রাস্তার অন্ধকার আমার পুরো জীবন নিভাইল। মা, তোমার ছেলে আর ফিরল না, বউ তোমার মানুষটার দরজায় দাঁড়াইল না। যে বাবা খেলান্ন নিয়া ছেলের কাছে যাইতেছিল, সে আজ সাদা কাপড়ে চুপচাপ ঘুমায় রইল। আমার ছোট্ট পোলা এখনো দরজার দিকে যায়, আব্বু আসবো বইলা কেন আব্বু আর বাসায় নাই। একটা দুর্ঘটনা কেমনে সব কিছু শেষ কইরা দে। ঈদের আগে রাতে একটা সংসার ভাঙাইয়া দে। হঠাৎ চারদিকে কান্না, রক্ত ভাঙা কাচের শব্দ, আমার বুকের ভিতর তখনও বাড়ি ফেরার স্পন্দন। হাতের মুঠোয় শক্ত কইরা ধরা ছিল খেলনাটা, ছেলের মুখটা মনে হইতেছিল শেষ নিঃশ্বাসের সাথে সাথে। কেউ একজন ফোনটা ধইরা বউ লেখা নাম্বারে দেয় কল, ওপাশ থেকে কাপা গলায় কোথায় তুমি বল। কিন্তু আমি তখন অনেক দূরে, নিঃশ্বাসহীন শরীর, ঈদের খুশির বদলে বাসায় পৌঁছায় মৃত্যুর খবর। মা এখনো নামাজ শেষে আমার জন্য দোয়া করে, বউটা লুকায়া কান্দে রাতে ছেলের বুকের পরে। আমার ছোট্ট পোলা ঈদের জামা পইরা দাঁড়াই চুপ, বলে আমার আব্বু কই, তারপর নীরব পুরো ঘর। মা দরজাটা বন্ধ কই না, হয়তো স্বপ্ন হয় কোন রাতে ফিরমু তোমার ঘরে না। বউ ছেলেটারে বইল তার আব্বু অনেক ভালোবাসত, ঈদের আগে শুধু রাস্তায় হারাইয়া গেছিল। যদি কোনোদিন ঈদের আগে বাড়ি ফেরার পথে যাও, কোন ক্লান্ত বাবারে একটু সাবধানে যাইতে কইও, কারণ অনেক মানুষ সংসারের সুখ নিয়া ফিরতে চায়, কিন্তু একটা দুর্ঘটনা তাদের লাশ বানাইয়া ঘরে পাঠায়।